নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদিরয়েৎ। নারায়ণ সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত দেবগণ। কলিকালে নারায়ণ অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষায় অন্যের দিন প্রভু নারায়ণ অবতীর্ণ ধরণীতে জীবের কারণ। কলির জীবের রাগে কাঁদে মোর প্রাণ, সত্যনারায়ণ রূপ তাই দেখিলে ব্রাহ্মণ। যাগ যজ্ঞ ক্রিয়াহীন দেখি কলিকাল, পুজিতে আমারে নাহি কিছুই জঞ্জাল। কাষ্ঠাসনে শুভ্র বস্ত্র করিয়াচ্ছাদন, চারিপাশে পুষ্পমাল্য করিবে রচন। রাখিবে গুবা কপাম তাহারি উপরে, ধূপদীপ নৈবেদ্যাদি নানা থরে থরে। যতন করিয়া নানা উপচার দিবে, দুগ্ধপুরা টান ভোগ মাগিনী যাচিয়া। এতে বলি কালো সাথে অঙ্গীকার করি, তথা কালে জন্ম কন্যা পরমা সুন্দর। শশীকলা সমকন্যা দিনে দিনে বাড়ি, বিবাহ কাল উপনীত হলো তার পরে। রূপবান সুকেতু নামিতে সদাগর, তারে কন্যাদান নিলেন করি সমাধান। অল্পকালে সুকেতুর মরে পিতামাতা, পুত্র স্নেহে রাখিল জামাতা। অতকাল পরে সাধু সাজাইল তরি, উচ্চ স্বরে মাল্লা মাঝি পরে হরি হরি। জামাতা সহিত চাই বাহি ভাগীরথী, জামাতা সহিত যাই বাহি ভাগীরথী। সত্যনারায়ণ পূজা কথা হলো বিস্মৃতি, দৈবের নির্বন্ধ তাহাকে করে খণ্ডন। অতঃপর হইল কিবা হলো শুনো বিবরণ, কত নদী অতিক্রমিত দিবে দিবাজামি। উপনীত ভরত বন্দর, রাজ ভেট দিয়ে নানা তথা করে বেচা কেনা। নানা রত্ন লই বহুতর, নীলকান্ত মহামণি মতি হীরা পান্না চুনি পরশ পাথর কত শত। শঙ্খ মুক্তা গজমতি কস্তুরী প্রবালিতি, জামর রেশমি বানা মগরু চুয়া চন্দন। নানা দ্রব্য সম্মন তরি ভরি রইলে কিনে, ভরত রাজার পুরী চোরে দ্রব্য করে চুরি। সস্তায় পাইছিল সাধু স্থানে, অল্প মূল্যে নানা ধন কিনি সাধু ফুল্লমান। নাহি জানে ঘটিল প্রমাদ, জামাতা সহিত মাতি শুরুতে মাত্র মুক্ত করি উভয়ে কোলাকুলি করে। রাজা কহে ক্ষম সাধু না জানি বিশেষ, লহ তরি লহ তম যাও নিজ দেশ। তবে কহে সাধু নরবর তব দোষ নাই, ভাগ্য দেশে ভঞ্জি নামে বিমরা যায়। আনন্দিত মাঝিগণ করে কোলাহল, নাহি জানে সত্যদেব করিল মঙ্গল। বুঝিতে সাধুর মনে সত্যনারায়ণ, সন্ন্যাসী বেশ ধরি বলেন বচন। কাঁধে বাসি বসি ভিক্ষা মাগি শুনো সাধু ভাই, সন্ন্যাসী দেখি দিয়া যাও তরি ভাই। সাধু বলে লই যাই লতা পাতা সবে, সন্ন্যাসী করে দেখতে বলে হোক তাই তবে। কত দূর গিয়া দেখে শ্বশুরে জামাই, তোরই মধ্যে পাতা ভিন্ন আর কিছু নাই। তোরই মধ্যে যত দ্রব্য সকলে অমনি, কান্দে শ্বশুর জামাতা শিরে হওয়ার পারাহানি। কিছু পরে জামাতারে বলিল শ্বশুরে, এ ঘটনা হইল ভিক্ষা না দিয়া ঘরে। সন্ন্যাসী সামান্য নয় বুঝি অনুমানে, চলো চলো পরে গিয়া তাহার চরণে। এ তো শুনি সদাগর ফিরাইল তরি, পুনঃ সেই ঘাটে গেল গলা বস্ত্র করি। দেখিল সন্ন্যাসী আছে নয়ন মুদিয়াও, হয়ে পড়িল গিয়া চরণ ধরিয়া। অপরাধ ক্ষম প্রভু দিনে কর দয়া, নরাধাম দেহ মরা দেহ পথে ছায়া। তবে সত্যনারায়ণ দয়াবান হয়ে, ধনের পূর্ণ করে তরি দস্তে আগিয়ে। অপত্যের লাগে মানে সহস্রের টঙ্কা, ধনমদে মত্ত হয়ে তুলিয়াছ শঙ্কা। আমি সত্যনারায়ণ ভুলিয়াছ পূজা, তাই হে 12 বর্ষ রাজপুরে সাজা। এই বলি বলু যদি শৈল অন্তর ধ্যান, সহস্র সুবর্ণ তোরা বাঁধিল তখন। দেশে আসি পুজো দিবে মানস করি, তাড়াতাড়ি উপনীত হলো দেশে গিয়ে। সদাগর গৃহে চারে আনন্দ করিয়া, সত্যদেব পুজো সাধু হরি সহিয়া। প্রসাদ লইয়া সবে জোর করি পান, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাই সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরে জলেতে ডুবালো। জামাতা সখেতে তবে সাধু বলিতা, নন্দিনী সহিত কান্দে ক্ষণেক মূর্ছিতা। ধরিয়া মায়ের গলা কান্দে কন্যা চন্দ্রকলা, অতি শোকে হইয়া কাঁদ ম্লান হইল মুখে শশী মনোরমা। মুক্ত কেশী সম্বরীল অঙ্গিরম্বা, হাহাকার গানমুখে চাপর মারকে কপালতে কঙ্কনাথা। ধৈর্য ধরিতে নারে কেঁদে গায়ে উচ্চে সারে, কোথা গেল প্রাণনাথ। হায়ে কি অকস্মাৎ কোথা গেল প্রাণনাথ, একবার দেহ দর্শন না দেখিয়া তু আমুল বিদরিয়া যাই। বুক অভাগীদের সঙ্গে করিলেন, দেশে এলে কতদিনে বড় সাধ ছিল মনে। নেত্র ঘরে দেখিব তোমারে, তাহাকে দারুণ বিধি হরিল প্রাণের নদী পরশের রহিল অন্তরে। মতির মানন জনরদিতে বিষাদন, কান্দে কন্যা করিয়া বিলাপ। মায়ের বিদরে বুক সদা বাড়ে 10 গুণ লোক সবে, কান্দে করিয়া মনস্তাপ। অশ্রুমুখে করে জুড়ি সব বিষম শঙ্কর ভাবে সাধু সত্যনারায়ণ। করিল অনেক স্তুতি, না পৈলব্য হাসি মরিতে চলিল 3 জন। ঝাঁপ দিতে যাই জলে, নারায়ণে সেই কালে বৃদ্ধ বেশি আসি তবে কয়। বলি সাধু শুনে যদি
তোমার কন্যার প্রতি মরে নাই মোর মরেলায়, আমি যে জ্যোতিষে দরগণে পড়ে পড়ে দুটো এই কর্মে ফাঁকালাম গাড়ি। তোমার জামাতা বাড়ি ডুবিয়াছে ঘাটে দেব দ্বারে বেশি বড় দড়ি, এই যে তোমার কন্যার মায়ের রূপে কোন মহাধন্যা বয় ধর্মে বুদ্ধি নয় ভালো, ভোগের প্রসাদ দিতে ভূমি ফেলে ছুটে সেই অপরাধ হলো। এতে বলিল যদি সত্যদেব পহিলবাদী, শুনি সাধু কন্যা পানে চায়, চন্দ্রকলা বলে বটে মায়ে ঝির কর ফুটে, কেঁদে পেরে সে বৃদ্ধের পায়। বৃদ্ধ বলে যাও যাও প্রসাদ তুলিয়া খাও, পাবে পথি না কান্দ সুন্দরী, শুনি ধ্বনি যায় তথা ভক্তি লিখায় সেতা ভেসে উঠে প্রতি সহতরী। দেখিয়া বিস্ময়ী লোক বুঝিল দারুণ শোক, দেখে সাধু বৃদ্ধ নয় কাছে, বুঝি মায়া সদানন্দ, সত্যদেব পদবন্ধ আনন্দিত সুখী হয়ে নাচে। মায়ে ঝিয়ে চন্দ্রকলা ডিঙ্গা মঙ্গলেতে গলা, আগে পিছে শত সীমন্তিনী, আনন্দের নাই ও শঙ্খ ঘণ্টা বাজে হরুল ধ্বনি আর জয় ধ্বনি। শ্বশুর জামতরঙ্গে পাত্র মিত্রের সঙ্গে শুভক্ষণে প্রবেশিত ঘর, বাণিজ্য সজ্জা দ্রুত হয়ে নয় না ঘর। হাজার যে টঙ্কাদি অপন বান্ধব লয়ে ভক্তির সত্যদেব সদন, পূর্ণ হইল মনোরথ সত্যপতি সাধু সুত, ভয়রাগ করিল নানার লীলা দেখি লোক যত সাধু সঙ্গে অবিরত। সবে পুজো সত্যনার রাজা সমধনে জনে বাড়িলেন দিনে দিনে, দেহতে যে বৈকুণ্ঠ গমন। এগারো শ্রবণ কালে যে বা অন্য কথা বলে আর যে বা কর উপহাস, লাঞ্ছিত সে সর্বঠায় তাহার নিষ্কৃতি নাই, অকস্মাৎ হয় সর্বনাশ। ভোগ দিয়া শুদ্ধ ভাবে পুজিলে বাঞ্ছিত পাবে, পুত্র কন্যা হস্তে ঘোরদলা, হে দ্বিজ রামেশ্বর শুদ্ধ ভাবে শুনো না, শুনো প্রভু অষ্টমঙ্গলা। কলিতে প্রথম তত্ত্ববিদ্যার উপকায়, দ্বিতীয় দরিদ্র দ্বিজে দিলাপদ ছায়া, তৃতীয় ত্রিবিধ লোকে করিল নিস্তার, চতুর্থে উৎকট নষ্ট কথা কন্যা জন্ম মানুষে পঞ্চমী পর। সদানন্দ সাধুর শঙ্করে দিলাবর, জাগরণে প্রতিফল বন্ধনী বিদেশে, ষষ্ঠে তুষ্ট হয়ে কইল দূর কইল শেষে সপ্তম সাধুর শনি। পথে বিনম্বন অষ্টম অবলাহংকার বিমোচন, পুত্রার্থে পুত্র দিলে ধনার্থে ধন, দয়ার্থে তোমার চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সার, কি বলিতে পারি প্রভু আমি আপনি রচিত প্রভু আপন কীর্তন মোর দোষ সন্দেহ। চরণে শরণ গায়কে নায়কে কল্যাণ করো গায়কে সুসর, আসর সত্য সহিত সত্য দেব দেহভর, অবশ্য দক্ষিণা দিবে না হবে কাতর, তবে দয়া করিবেন দেবগদাধর। দেবের দক্ষিণা দেখো ব্রাহ্মণের হয়, ব্যাসাদি বাল্মীকি মুনিগণ ইহা কর, পাঠ ভোগ পাঠক পুজোকে যাহা দেনা, যত কীর ভোক্তার চৌথায় দক্ষিণা। গ্রন্থ সাঙ্গ হলো বিরচিত দ্বিজ রাম, হরি হরি বল পরমাত্মা শেষে কৃষ্ণ